এটা কে ঘুমিয়ে আছে? ইফরাজ, এটা তুমি কি করছো? ওই দেখো ক্যাটটাও করছে। ও তাই তো, ক্যাটও তো নাচছে। কেমন নাচছে? দেখেছো ইফরাজ? ইফরাজ, ইফরাজের পাপা, তোমরা কি দেখছো এইভাবে? ওই দেখো এটা কি বলো তো? এটা একটা এক্সপেরিমেন্ট করছে বেলুন নিয়ে। তাহলে আমিও দেখি। ওয়াও! আজকে অনেকগুলো খাবার কিনবো। তাই? তবে কেন? এদিকে কতগুলো পেস্ট্রি কেক আছে, এদিকেও মিষ্টি আছে, কেক আছে, কোনটা নেবে? সবার প্রথমে আমি আইসক্রিম কিনবো। পাপা আইসক্রিম কিনবো। ওকে চলো, কোন আইসক্রিমটা নেবে বলো। আমি কর্নেটো নেবো, তারপরে চিকেন বাটার রোল নেবো, এই চিকেন ইন্টারনেটও নেবো। ইয়ে মজা করে খাবো। তুমি এত কিছু খেতে পারবে তো? খাই কি না খাই সেটা তো পরের কথা, কিন্তু কিনতে মজা লাগে। কেনা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। ওকে পাপা, বন্ধুয়া টাটা, আমি এখন বাড়ি যাচ্ছি। ইফরাজ, মিষ্টি দোকানে এসেছো, কি কি মিষ্টি নেবে দেখে নাও। আর এত সুন্দর সুন্দর মিষ্টি, ঘুরে ঘুরে দেখি কি মিষ্টি নেব। ওকে, তাড়াতাড়ি দেখে নাও। দাদা, তুমি কালো জাম, পান্তুয়া আর সন্দেশ আর বুড়িয়া নিয়ে নাও। দাদা, তুমি কোথায় যাচ্ছ আবার? আমি দোকান থেকে সব জিনিস নিয়ে নেব, পুরো দোকানটাই কিনে নেব। পাপা, দাদাকে তাড়াতাড়ি নিয়ে চলো এখান থেকে, না হলে তোমার সব টাকা শেষ করে দেবে। হয়ে গেছে না? এবারে কোথায় যাবে? বাড়ি যাব। বাড়ি যাবে? চলো বলো। চশমা পরে নাও, পরে নাও, রোদ, অনেক রোদ। টাটা। ইফরাজ, জি মাম্মি, কি খাচ্ছ তুমি? আমি আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম। আইসক্রিম? ওই দেখো ডগ। এনা ডক্টর খাও। মাম্মি মাম্মি, বলো। ওই দেখো এলিফ্যান্ট স্নান করছে। এলিফ্যান্ট স্নান করছে? ওই দিকে দেখো, বেবি এলিফ্যান্ট স্নান করছে। কি হলো ইফরাজ, তুমি অমনি করছো কেন? খাবারটা আমি লাফিয়ে খাবো। কেন? ওই দেখো। মাম্মি, একটা আগুন দাও না। আগুন? আগুন কি হবে? পলিথিনের নিচে দেব। এই পলিথিনের নিচে? হ্যাঁ, কেন? পলিথিন উড়ে যাবে। কিভাবে? এই তেরম করে, ওই দেখো। ইফরাজ, জি মাম্মি, তুমি টিভিতে কি দেখছো? একটা ব্যাঙ নাচ করছে। তাই? কেমন জাম্প করছে বলো তো? তো গাইজ, আজকে মাহি, রোহিত, সারফরাজ তিনজনের মধ্যে হবে বেলুন পপিং গেম। আর এখানে ইফরাজকে দেখতে পাচ্ছ না, কারণ ইফরাজ ভয়ে চলে গেছে অন্যদিকে। তো চলো আমরা গেমটা স্টার্ট করি। এরপরে সারফরাজ, এরপরে মাহি বেলুন ফাটাবে।
ইফরাজ, তুমি এখনো খেলা করছো? ঘুমিয়ে পড়ো, দুপুর হয়ে গেছে তো। মাম্মি অন্ধকার হয়ে গেল। হ্যাঁ, কারেন্ট তো চলে গেল। দাঁড়াও, তোমাকে আমি টর্চটা দিচ্ছি। এই নাও টর্চ। দাও। ওরে বাবা রে, কি হলো ইফরাজ? ওই দেখো। মাম্মি আমাকে ওই বাইকে তুলবে না? বাইকে বসবে? হ্যাঁ। আচ্ছা, বসো। ইয়ে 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 ইয়ে। মাম্মি আমাকে নামাও। নামবে আবার? কেন? নামাতে বলছি তো, নামাও। আচ্ছা, নামো তবে। কি হলো ইফরাজ, রাগ করে আছো কেন? ওই বাইকটা আমার চাই। ওই বাইকটা। ওই বাইকটা? ইফরাজ, সরফরাজ, কি হলো, তোমরা এরকম বাজাচ্ছ কেন? ওই দেখো, আমরা বাজাচ্ছি, ট্রেন নাচছে। ট্রেন নাচছে? তাই তো, ট্রেন নাচছে তো, তাহলে বাজাও। গাইজ, আজকে ইফরাজ বললো যে মাম্মি আবার আমরা বেলুন পপিং গেমটা খেলবো, কারণ ওর খুব ভালো লেগেছে। তো আমরা স্টার্ট করি, চলো। তো ফার্স্ট বেলুনটা ফাটিয়ে দেখো ইফরাজ এসে গেছে। এটা ইফরাজের ফেভারিট গেম। এরপরে আমি সেকেন্ড বেলুনটা ফাটাবো। এটা তো সারফরাজ, সেকেন্ড বেলুন ফাটিয়ে সারফরাজ আসলো। এরপরে থার্ড বেলুন ফাটানোর পালা। লেটস স্টার্ট। রেড আর হোয়াইট ভুতু বেরোলো। এরপরে আমি পালাই। আর ইফরাজের রিকোয়েস্টে এই ভিডিওটি করেছি, কারণ ইফরাজ চাইছিল ভূত সেজে আমাকে এইভাবে ভয় দেখাবে, আর সে খুব মজা পাবে। আমি তোমাকে খেয়ে ফেলবো। ইফরাজ, জি মাম্মি। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? কত গাড়ি যাচ্ছে। গাড়ি যাচ্ছে দেখছো? হ্যাঁ। ঠিক আছে, দেখো। কি হলো ইফরাজ? ওই দেখো আরেকটা গাড়ি। ওই গাড়িটা আমার চাই। তো গাইস দেখো, এখানে রাখা আছে 3টা বেলুন। তো আমরা করব এখন ফানি বেলুন পপিং গেম। সবার প্রথমে আমি আর ইফরাজ ফাটাবো। মাম্মি ভয় লাগছে, তাও ফাটাও। ওই রে বাবা, ছাপ। মাম্মি পানাও। আমার আর ইফরাজের বেলুন থেকে তো সাপ বেরোলো, দেখা যাক রোহিতের বেলুন থেকে কি বেরোয়। ওরে বাবা, টাইগার! এইবারে সারপ্রাইজের বেলুন থেকে কি বেরোয় দেখি। এটা তো গরিলা। ইফরাজ, আমি একটা ম্যাজিক দেখাবো, দেখবে? ম্যাজিক? হ্যাঁ দেখবো। কেমন ম্যাজিক দেখাবি রোহিত? দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো। দেখেছো কত সুন্দর ম্যাজিক দেখিয়েছি? ওয়াও, কি সুন্দর ম্যাজিক। মাম্মি মাম্মি, আমি ম্যাজিক দেখাবো। তুমি ছোট, তাই এখন ম্যাজিক দেখাতে পারবে না। রোহিত মামা বড়, তাই ম্যাজিক দেখিয়েছে। তো গাইজ আছে দেখো, আমার কাছে একটা ছবি আছে। এটা কিসের ছবি? 3 জনের মধ্যে বলতে হবে। ইফরাজ, রোহিত আর সারফরাজের মধ্যে গেমটা হবে, ঠিক আছে? ইফরাজ আসো, কার ছবি এটা বলতে হবে, বলো বলো বলো। ডাইনোসর। না, হয়নি। যাও যাও, পেছনে যাও। কার? ক্যামেল। না, হয়নি। কার ছবি? হয়নি। আবার ইফরাজ আসো, বলো কার। চটচট বলো। ডগ। ভেরি গুড। ডগেরই ছিল, এই যে ডগ। ডগের ছিল। ইফরাজ জিতে গেল। ভেরি নাইস। তাহলে ইফরাজ পেয়ে যাবে একটা খাবার। এই নাও, নিয়ে যাও বিস্কিটের প্যাকেট। আর রোহিত কি পাবি? কাঁচা লঙ্কা খেতে হবে, খা। কেমন? সারফরাজকেও কাঁচা লঙ্কা খেতে হবে। গাইজ, আজকে সারফরাজ, ইফরাজ আর রোহিতের মধ্যে আবার একটা গেম হবে, সেটা হচ্ছে বিস্কিট গেম। আর জাম্প করে বিস্কিট খেতে হবে। এক রাউন্ডে 3টা জাম্প হবে। সবার ফার্স্টে রোহিত। রোহিত পারলো না, আর একটা রাউন্ড শেষ। এরপরে সারফরাজ।
সারফরাজও পারলো না, সেকেন্ড রাউন্ড শেষ। এরপরে থার্ড রাউন্ড শুরু হবে। আবার রোহিত জাম্প করবে, তাহলে উইনার হলো রোহিত। এরপরে নতুন একটা রাউন্ড শুরু হবে, যেটা শুধুমাত্র ইফরাজ করবে। আবার যাই জাম করবো। ইফরাজ তো বারবারই বিফল হচ্ছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ইফরাজ কি জাম্প করে বিস্কিট খেতে পারবে? গেস করো, গেস করো। এইবার তো পারবই। ইফরাজ, এই নাও, এই দেখো কি এনেছি আমি। ওঠো ওঠো, দেখো দেখো, এই যে এটা ইফরাজের জন্য। হ্যাঁ, এই বুটটা এনেছি, পরে দেখো তো তোমার পায়ে হয় কিনা। না আমি দেবো না তোমাকে, আমি তোমাকে দেবো না। দাদা দিচ্ছে না, মানে দাদা দিচ্ছে না। ইহানকে দিচ্ছে না বলে ইহান কান্না করছে। এই নাও, তোমার জন্যও এনেছি, পরো। এটা তোমার, ভাইয়েরও এনেছি, দুজনের এনেছি। হ্যাঁ, দুজনে পরে নাও, নিও না, ভাইয়েরটা নিও না, তুমি তোমারটা পরো, ভাই ভাইয়েরটা পরবে। ইফরাজের পায়ে একেবারে ফিটিংস হয়ে গেছে, আর ইহানের পায়ে ছোট হয়ে গেছে। ছোট হয়ে গেছে, ভাই পরতে আর পারছে না। এই জুতো তুমি আমার পায়ে ছোট হয়ে গেছে, তোমাকে আমি ফেলে দেব, যাও তুমি নিচে পড়ে যাও। ইহান, তুমি কান্না করো না, আমি তোমাকে অন্য একটা বুট এনে দেবো, ওকে? ওকে মাম্মি। মাম্মি আবার টাকা দাও না, কালকে তো চেয়েছি না, আজকে দাও। আজকেও দেবো টাকা? ব্যাংকে ভরবে? এই নাও, আজকে দিলাম 10 টাকা, এইটাই শুধু নাও আজকে, ঠিক আছে? আবার দাও টাকা। এই যে ইহানে এসে গেল। ইহান, তুমি নেবে? ইহানকেও দাও, ব্যাংক দাও। কান্না করছে না, ভাই কান্না করছে, একটু দাও, দাও দাও, ও ব্যাংক নেবে, কান্না করছে, দিয়ে দাও। ও টাকা ভরবে। ইহান টাকা নাও। হ্যাঁ, ধরো ধরো। ইহান তো অনেকক্ষণ থেকে ব্যাংকে টাকা ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। এই দেখো, ইফরাজ আবার নিয়ে নিল ওর টাকা। এরপরে দেখো, ও টাকা নিয়ে নিয়েছে বলে ইহান কিভাবে কান্না করছে দেখো। কালকে তোমাকে দেবো না। হ্যাঁ, কালকে দেবে। ইয়ে ইয়ে। ইফরাজ খেলা করছে। ইফরাজ, এই নাও কলা খাও। ওকে মাম্মি। ইফরাজ ওখানে বসে কলা খাচ্ছে, যাই ওর কলাটা নিয়ে নি। এইবারে কলাটা মজা করে খেতে হবে। আচ্ছা, সারফরাজ এখানে কলা খাচ্ছে, আমাকে কলাটা নিতে হবে। আরে ইফরাজ কান্না করছে কেন? ইফরাজ, কি হয়েছে? ছাটপাট মামা আমার কোনা নিয়ে চলে গেছে। কলা নিয়ে চলে গেছে? আচ্ছা চলো ওকে খুঁজি। ওই দেখো, ওখানে বসে আছে। এই সারফরাজ, কলা আমার দাও। কোনা দাও। আমার কলা রোহিত নিয়ে চলে গেছে। চলো তাহলে রোহিতকে খোঁজা হোক। এদিকে তো নেই। এদিকেও নেই। ওইদিকে চলো। ওই তো ওখানে। আমার কোলা তুমি খাচ্ছ? দাঁড়াও, তোমাকে দেখাচ্ছে মজা। ইফরাজ, জি মাম্মি। তোমার ওপরে দেখো 3টা বেবি আছে। তুমি কি এই আফ্রিকার বেবিটাকে নেবে? না তাহলে কি এই ইংল্যান্ডের বেবিটাকে নেবে? না। তাহলে কি এই ইন্ডিয়ার বেবিটাকে নেবে? হ্যাঁ। তাহলে উপরে হাত তোলো, চোখ বন্ধ করো। এসে গেছে। এসে গেছে, দেখি তো। এটা ইন্ডিয়ার বেবি। ডান্স করো একটু। আমার হাতে আছে 2টো নিমুড়া। ইফরাজ আর সারফরাজ দুজনে মশলা নিয়ে আসো। ইফরাজ, কি নিয়ে এসেছো? সস। সস। পড়ে গেছে, আরো দিয়ে দাও। ঠিক আছে। এরপরে সারফরাজ, কি নিয়ে এসেছো? নুন লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়ো দিচ্ছে। এরপরে ইফরাজ আসো, কি দিয়েছো? জ্যামস। জেমস। এরপরে সারফরাজ আসো, জেমসটা খাও। এরপরে ইফরাজ আসো। লঙ্কা গুঁড়ো আছে, ধুয়ে খাই। কেমন? যাচ্ছি। এরপরে লেবুটা খাও।
খাও কেমন টেস্টি। সো গাইজ আমরা এই গেমগুলোতে অনেক বেশি মজা পাচ্ছি, সেই কারণে আমরা আবার নতুন একটা গেম নিয়ে এসেছি। সো লেটস স্টার্ট। ইফরাজ কোথায় যাচ্ছ? ইফরাজ মামা দাও, আমি যাব, দাও জানানো না। কি হলো ইফরাজ, তুমি কান্না করছো কেন? মামা একা চলে এসে আমাকে নিয়ে যায়নি। তোমাকে নিয়ে যায়নি? ওলে বাবা, ওটা আচ্ছা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আয় আয়। এই ইফরাজ গাড়িতে একটু বসবে, ওকে নিয়ে যাও তো সঙ্গে। চলে এসো, যাও বসে পড়ো বসে পড়ো। চলো আমরা ঘুরতে যাবো। মামা আমি সাইকেলে যাচ্ছি, আমি বাইকে যাব। দাঁড়াও দাঁড়াও। এই ইফরাজকে তোরা নিয়ে যাসনি, ও কান্না করছিল একা, পেছনে দৌড়াচ্ছিল গাড়ির। কান্না করছিলে, গাড়ির পেছনে দৌড়াচ্ছিলে? আচ্ছা আসো বসো, চলো তোমাকে নিয়ে যাই। টাটা। ইফরাজ, সারফারাজ, এখানে দুজনে রাস্তায় কি করছো? ওই দেখো বাড়ি যাচ্ছে, ওই দেখো পেছনে একটা ডাইনোসর আর গরিলা আসছে। ওরে বাবা রে, পালাও। ওই দেখ মুরগি, আজকে আমরা চিকেন রান্না করবো। মুরগি চুরি করবে। মুরগি ধরতে যাবো। এই চলে যাও, ইফরাজ আর সবাই কোথায় যাচ্ছো? আগ বাগানে। ওই দেখো ওদিক থেকে একটা গরিলা আসছে। আমার পায়ে মাকড়সা। কি হয়েছে? আমার পায়ে মাকড়সা। পায়ে মাকড়সা উঠে গেছে? দাঁড়া তাহলে ইফরাজকে আর আফিয়াকে ডাকি, তাড়াতাড়ি আসো, পায়ে মাকড়সা উঠে গেছে, কিছু একটা করো। পায়ে মাকড়সা। ইফরাজ লাঠিটা দিয়ে মারো। মাকড়সা যাচ্ছে না, জলদি আগাও, জলদি ইফরাজ। কি করা যায় এবারে ইফরাজ? তবে আইডিয়া। এই তো মাকড়সা গায়েব হয়ে গেল। ইফরাজ, আফিয়া, চলো আমরা আজকে আখ বাগানে যাব। হ্যাঁ, আখ কিনতে যাব, চলো চলো। ইফরাজ দাঁড়াও দাঁড়াও ইফরাজ, কার যেন মুখ দেখা যাচ্ছে ওখানে, টাইগারের মতো লাগছে দেখতে। ওখানে টাইগার আছে মনে হয়। ইফরাজ পালাও, টাইগার আসছে। আর দৌড়াতে হবে না ইফরাজ, এরা তো মাস্ক পরে আছে ভয় দেখানোর জন্য। অরিজিনাল টাইগার তো ওই যে ওখানে আছে, ওই আসতিছে। ইফরাজ এদিকে আসো, এদিকে আফিয়া বনু আছে, দুইজনে খেলা করো তো। হ্যাঁ খেলা করো দুজনে। ওরে বাবা, কে আসছে? আফিয়া, আফিয়া কাঁদছো কেন? ইফরাজ ভাইয়া হেলিকপ্টারে করে উপরে চলে গেছে। ও হেলিকপ্টারে ইফরাজ আছে সেই জন্য কান্না করছে। ইফরাজ ভাইয়াকে ডাকবো? ডাকবো? আচ্ছা ইফরাজ তাড়াতাড়ি আসছো হেলিকপ্টার থেকে। এই তো ইফরাজ ভাইয়া এসে গেছে। ইফরাজ, আফিয়া, ওপরের দিকে তাকিয়ে কি দেখছো? হেলিকপ্টার যাচ্ছে। হেলিকপ্টার দেখছো? দেখি তো, তাই তো হেলিকপ্টার যাচ্ছে তো। হেলিকপ্টার আমাদেরকে গিফট দাও। এই হেলিকপ্টার গিফট দিয়েছে, কি গিফট দিল দেখি তো। চশমা। চশমা। আর আফিয়াকে
কি গিফট করলো আপিয়াকে? দেখি তো আপিয়া, তোলো তোলো। ওরে বাবা, এটা তো মাকড়সা। ওই বাবা পানাই পানাই। ইফরাজ, তুমি কোথায় যাচ্ছো দৌড়ে দৌড়ে? ওই ছাগলটার কাছে যাচ্ছি। ছাগলের কাছে ইফরাজ যাবে। ইফরাজ এসে গেছে ছাগলের কাছে। কি করবে মোনা? ইফরাজ, ছাগল তো তোমাকে দেখে দৌড়ে চলে যাচ্ছে। ছাগলকে চশমা পরাবো। ছাগলকে চশমা পরাবে, সেই জন্য দৌড়ে দৌড়ে আসছে। এই ছাগল দাঁড়াও। ছাগলটা ওই দূরে চলে গেল। কালো সেটা ধরবো তো। কালো ছাগল আবার দেখতে পেয়েছে, ওইটার কাছে যাবে চশমা পরাতে। ও আগুন ছাগুন দাওয়াও চশমা ধরো। পরাবো। এই ছাগুন দাওয়াও, কোথায় যাচ্ছ? চশমা পরাবো যে, দাওয়াও। ইফরাজ এখন এই ছাগলটাকে ধরে নিয়েছে চশমা পরানোর জন্য। সেটা তো ওই যে চলে গেল ওদিকে। পরাও, আমি ধরে আছি, তুমি পরাও। পরিয়ে দিলাম। চোখের বদলে মাথায়। ওইটা তো স্টাইল।